টমি আমাদের বলটা পড়ে গেছে, তো তুলে দাও। আমি পারবো না, আমার তোমরা খেলাধুলায় নাও না, আর অনেক শীত পড়ছে, আমি এই পানি ঠান্ডা পানিতে নামতে পারবো না। তোমাকে খেলাধুলায় নিব, তুমি আমাদের বলটা একটু তুলে দাও। তোমরা উপরে বসে নাচানাচি করলে আমি পারবো না। আচ্ছা আমি একটু দেখছি, উপর থেকে কে যেন আসছে। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, বাচ্চারা যে জেদ করে না, ওদেরকে বলটা তুলেই দিতে হয়। এই তোমরা আমাকে একটু হেল্প করো, আমার একদম ঠান্ডা পানিতে নামতে ইচ্ছে করতেছে না। পানিটা একটু নাড়া দাও যাতে আস্তে আস্তে বলটা আমার কাছে চলে আসে। হচ্ছে না তো, এদিকে নাড়া দাও, এদিকে। হ্যাঁ এবারে বলটা আমার দিকে আসতেছে, আর একটু কাছাকাছি আসলেই আমি ওই বলটা কামড়ে তুলে ফেলতে পারবো। এই তো কাছাকাছি চলে আসে, দেখি হাত দিয়ে। আহা, আমি তো দূরে ঠেলে দিলাম। এখন কি করা যায়, নিজেই নেমে পড়ি দেখি। ওদের জন্য নামতেই হলো, বাচ্চা মানুষ তো। এই নাও তোমাদের বল, এখন আমার বাসায় দিয়ে আবার গোসল করতে হবে। আচ্ছা যাই হোক, শীত লাগলেও আমার ব্যাপারটা ভালো লাগছে তোমাদের সাহায্য করতে পেরে। তোমাদের বল পড়লে আমাকে খবর দিও।